প্রথমেই বলে রাখি, বিএড সংক্রান্ত এই সমস্ত ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে থাকো। আজকে আমাদের আলোচ্য বিষয় কনসেপ্ট অফ অ্যাটেনশন, ডিটারমিনেন্টস অফ অ্যাটেনশন অ্যান্ড দেয়ার ক্লাসরুম অ্যাপ্লিকেশন, অর্থাৎ মনোযোগের ধারণা, মনোযোগের নির্ধারক ও তাদের শ্রেণীকক্ষে প্রয়োগ, এই সম্পর্কে আজকে আলোচনা করব। এটা বর্ধমান ইউনিভার্সিটি এবং ভুটেপা ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্ট প্র্যাকটিকাম এবং থিওরি হিসাবে রয়েছে।